প্রথম পর্যায়ে যদি কেউ ভেড়া শুরু করে তাহলে সে কোন ধরনের ভেড়া থেকে শুরু করতে পারে? প্রথমত এটা বুঝতে হবে, ভেড়া কখনো খুব অল্প ফ্লোকে পুষবেন না। যত আপনার দল বড় হবে তত আপনার লাভের পরিমাণ বাড়বে। আচ্ছা, ভেড়া মানে কোনো ২, ৪, ১০টা কখনোই নয়। মিনিমাম ১০ টা। মিনিমাম ১০টা। মিনিমাম ১০ টা। ১০ টার থেকে কম ভেড়া দিয়ে শুরুই করবেন। আর ভেড়া যে টাইপেরই আনবেন চেষ্টা করবেন স্টার্টিং বয়সটা সবার এক হবে। বিভিন্ন বয়সের আনবেন না, বিভিন্ন জায়গা থেকে আনবেন না। আচ্ছা, একই ফার্ম থেকে কিনুন বা একই জায়গা থেকে কিনুন। হ্যাঁ। হাট থেকে এর কাছ থেকে একটা, ওর কাছ থেকে একটা, এরম ভাবে ভেড়া না কেনা বেটার। মানে একটা ফার্ম থেকেই আনুন। একটা ফার্ম থেকে আনুন।